বন্ধুরা, এই অ্যালার্টটা আমাদের প্রত্যেকের মোবাইলে আসছে। স্যাম্পল টেস্টিং মেসেজ সেন্ড থ্রু সেল ব্রডকাস্টিং সিস্টেম। তো এখানে যে বলছি কোনো অ্যাকশন নেওয়ার দরকার নেই, জাস্ট ওকেটা টিপতে। কারণ কোনো সময় যদি এরকম testing message sent through Cell Broadcasting System by Department of Telecommunication, Government of India. Please ignore this message as no action is required from your end. This message has been sent to Test Pan India emergency alert system being implemented by National Disaster Management Authority. It aims to enhance public safety and provide timely alerts during emergencies. Timestamp: the 27th of October 2023, 1:17 p.m. 31. দেখলেন যে এই মেসেজটা আমাদের কাছে এলো এবং ভাইব্রেট করলো, মানে এমার্জেন্সি অ্যালার্ট, মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে যদি কোনো কারণে এমার্জেন্সি হয় আপনার মোবাইলেতে এই এমার্জেন্সি অ্যালার্টটা আসবে। আমি পড়ে শোনাচ্ছিলাম, তো ওনারাই পড়ে শুনিয়ে দিলেন। যে যাই হোক, আপনাকে জানালাম যে এগুলো কি আপনারা পেয়েছেন। হ্যাঁ, তো যাই হোক, আমরা যেটা বুঝতে পারলাম যে এই বইটা কোনো ভয়ের কোনো ব্যাপার নেই বা চিন্তার কোনো ব্যাপার নেই। এটা আপনাদের কাছে কি এসছে? আমাদের কাছে এসছে এই মেসেজ। ইংলিশে একবার এলো আর একবার এলো বাংলায়। আপনারা যদি পেয়ে থাকেন তাহলে একটু জানাবেন।